হাই ফ্রেন্ড, আমি অমিত আর আপনারা দেখছেন ঘোরামি বার্ড ফ্রম ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো পাখিরা তার বাচ্চাদেরকে কেমনভাবে যত্ন নেয়। এই ছোট পাখি তিনটে দেখতে পাচ্ছেন, এদের কিন্তু এখনও চোখ ফোটেনি, অথচ এর মা এদেরকে কত সুন্দরভাবে খাবার খাইয়েছে যাতে এদের কোনো অসুবিধা না হয়। ভালো করে দেখুন, এদের এখনও চোখ ফোটেনি, ছোট বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স খুব বেশি হলে 2 থেকে 3 দিন হবে। বাচ্চাগুলোকে আবার ওদের নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়া হচ্ছে যাতে তারা আবার ঠিকভাবে থাকতে পারে এবং ওদের মা ওদের দেখাশোনা করতে পারে। এইখানে দেখতে পাচ্ছেন যে দুটো ধাড়ি পাখি রয়েছে। যে পাখি দুটো তাদের বাচ্চাগুলোকে আঁকলে রেখেছে এবং ওদের কিছু খাবার সংগ্রহ করে নিয়ে এসেছিল, সেগুলো ওর বাচ্চাদেরকে খাওয়াবে। সঙ্গে কিছু যে ডিমগুলো ছিল সেগুলো পুনরায় ওরা আঁকড়ে রাখছে। দেখুন এই খাবারগুলো যদি ভালো করে লক্ষ্য করেন, ডিমগুলোকে যেমন ওরা আগলে রাখছে, তেমনি ওরা ওদের বাচ্চাটাকেও আগলে রাখছে। দেখুন যে দুটো ধাড়ি পাখি রয়েছে, সেই পাখি দুটি তাদের বাচ্চাদেরকে কেমনভাবে খাবার খাওয়াচ্ছে। দুটো ধাড়ি পাখি আলাদা আলাদাভাবে বাচ্চাদেরকে খাবার খাওয়াচ্ছে যাতে কেউ বাদ না পড়ে। কিন্তু এই ছোট বাচ্চাগুলোর এখনও চোখ ফোটেনি। বাচ্চাদেরকে নিজের কাছে সরিয়ে নিতে এবং ডিমগুলোকে গুছিয়ে রাখতে, যাতে ওই ডিমগুলো থেকে আগামী দিনে বাচ্চা তৈরি হয়। দেখুন ওরা বাচ্চাদেরকে যেমন যত্ন করছে, তেমন ডিমগুলোকেও যত্ন করে নিজের কাছে রেখে দিচ্ছে যাতে এই ডিমগুলো থেকে আগামী দিনে বাচ্চা তৈরি হয়। এই বাচ্চাগুলো বড় হয়ে গেলেও এখনও কিন্তু এরা খেতে শেখেনি। এদের মারা এদেরকে খাবার খাওয়ায়। এখানে দেখুন বাচ্চাগুলো সব একসঙ্গে রয়েছে এবং মা বাচ্চাদেরকে পাহারা দিচ্ছে।
এটাতেও একই রকমভাবে ডিমগুলোকে আঁকড়ে রাখছে মা পাখি এবং তার সঙ্গে বাচ্চাদেরকে দেখাশোনা করছে।